একটা গিফট ভুলে গেছি। হচ্ছে আমার ফাইনাল আউটকাম ড্রয়িং এর, ভালো করে দেখাচ্ছি। ব্যাস এটা একটা। হে এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আ নিউ ভিডিও। তো এটা হচ্ছে বার্থডের পরের দিন সকালবেলা। গুড মর্নিং সবাইকে, কারণ আমি এখনই ঘুম থেকে উঠলাম। তো বার্থডের পরের দিন ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো চারিদিকে বেলুন, তারপর এইদিকে চারিদিকে সব জিনিসপত্র ছড়ানো। তো এইগুলো সবগুলো আমাকে পরিষ্কার করতে হবে, কিন্তু তার আগে জাস্ট ঘুম থেকে উঠেছি, তো তার আগে আমি একটু চা বানাবো, চা ফা খাবো, একটু খাওয়া দাওয়া করবো, তারপরেই জিনিসগুলো পরিষ্কার করব। তো চলো এখন চাটা বানানো যাক। আর আজকে দিনটা পুরোটা আমি শেয়ার করবো তোমাদের সাথে। তার সাথে আমি শেয়ার করব আমি কালকে বার্থডেতে কি কি পেলাম, মানে কি কি গিফট পেলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন চাটা বানিয়ে তাড়াতাড়ি খাওয়া যাক, কারণ আমাকে এগুলোও পরিষ্কার করতে হবে। তো চলো তাড়াতাড়ি চাটা বানাই অ্যান্ড দেখছি তারপরে কি করা যায়, তোমরা দেখতেই পাবে সেগুলো। তো চলো। কমপ্লিট, আমি এখন চলে এসেছি ঘর গোছাবো বলে। ঘরের অবস্থা খুব খারাপ, আমি চেয়ার ফেয়ারগুলো বাইরে বের করলাম। এবারে ঘরটাকে আমি টোটালি ঝাড়বো, গোছাবো। মানে না, এই ঘরে যদি মানে এখন যদি কোনো কুকুরকেও বলা হয় যদি থাক, সেও থাকবে না, এত বাজে অবস্থা এই ঘরটা। তো আমাকে সব কিছু এখন ক্লিয়ার করতে হবে। তো চলো তাড়াতাড়ি কাজ স্টার্ট করা যাক, নাহলে লেট হয়ে যাবে, স্নান ফান করতে লেট হয়ে যাবে, অনেক কিছু লেট হয়ে যাবে। অলরেডি মেবি 11টা বাজতেই যায়, মানে ঘুম থেকে উঠে নড়তে চড়তেই আমার 11টা বেজে যায়। তো চলো তাড়াতাড়ি কাজটা স্টার্ট করা যাক, টাইম তো লাগবেই। ঘর গোছানো কমপ্লিট, ঘর গোছানো না মানে ঘর তো গোছানোই ছিল, শুধু ঝাড়া এইসব বেলুন ফেলুন এগুলো করার ছিল। তো কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি আমি স্নান করতে। স্নানটা তাড়াতাড়ি করে নিই, স্নান করে এসে দুপুরবেলা দেখবো কি কি গিফট পেলাম। আমি তো জানি যে কি কি গিফট পেলাম, মা ভাই ওদেরকে দেখাবো, ভিডিও করব, তোমাদেরকেও দেখাবো। তো চলো তাড়াতাড়ি স্নানটা করে আসি, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? চলো তাড়াতাড়ি আসি। তো স্নান করে চলে এসেছি আর একটু সাজুগুজু করেছি, কারণ আমি বলেছিলাম যে আমি গিফট দেখাবো। তো এখন আমি সব গিফটগুলো আস্তে আস্তে বলবো, খুলবো সব। আমার তো দেখা কমপ্লিট হয়ে গেছে, বাট তোমাদের জন্য আরও একবার আমি সব খুলে খুলে দেখাবো কে কোনটা দিয়েছে। যদি মানে যেগুলো মনে আছে সেগুলো বলবো, আর যা যা পেয়েছি সব কিছু দেখাবো। তো চলো এখন গিফটগুলো দেখা যাক। তো এখন দেখাবো, মানে গিফট দেখানো স্টার্ট করব। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই কারণে মা আর আমি দুজনে এরকম কম্বল পায়ে দিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো যাই হোক, এখন গিফট দেখানো স্টার্ট করছি। তো ফার্স্ট গিফট হচ্ছে যেটা বার্থডের অনেকদিন আগে পেয়ে গেছিলাম, সেটা হচ্ছে যে এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে মা আর বাবা দুজনে মিলে দিয়েছে। এই যে এরকম আছে, একদিকে রেড আর একদিকে ব্ল্যাক। এই শাড়িটা মেবি সরস্বতী পুজোর দিন পরার জন্য, মানে সরস্বতী পুজোতেই পরবো বলে নিয়েছি এটা। তো এটা হচ্ছে ফার্স্ট গিফট। আর সেকেন্ড হচ্ছে এই গিফটটা, যেটা ভাই দিয়েছে। ভাই আর আমার ফটো আছে। আর এটা খুলছি না, এটা এরকমই প্যাক করা থাক, পরে লাগাবো যখন তখন লাগিয়ে দেবো। এরকম ফটো ফ্রেম করা আছে, ল্যামিনেশন করা আছে। এই যে ভাই আর আমার ফটো আছে, যেটা আমরা দার্জিলিং গিয়ে তুলেছিলাম। এটা হচ্ছে সেকেন্ড গিফট। আর থার্ডে এই যে একটা চকলেটও পেয়েছিলাম, এটা হচ্ছে সেই চকলেট। আর এটা হচ্ছে আমার যত বন্ধু বান্ধব এসেছিল, মানে যত বন্ধু বান্ধব এসেছিল সবাই মিলে কেক, ডেকোরেশন আর এই ব্যাগটা দিয়েছিল আমাকে। কেকটা ওরাই দিয়েছিল, আমি কোনো রকম করে অ্যারেঞ্জমেন্ট করিনি। তো এটা হচ্ছে সেই ব্যাগটাও বেশ ভালো। কোনো কলেজ কোচিং তো আমার নেই, কলেজ যাওয়ার জন্য খুব সুবিধে। এটা আমি খুব ভালো মতন করে ব্যাগ প্যাক করে নিয়ে যেতে পারবো।
আর এই ব্যাগটা দেখো, এমনি খুব সুন্দর দেখতে থাকে। ওর ব্যাগটা দেখো, এই যে পেছনে বিরাটের ফটো দেওয়া, মানে এমনি ট্যাগ লাগানো, যেটা হচ্ছে পুরো ব্যাগটা। আর আর পেয়েছি হচ্ছে এই যে মিল্টনের একটা টিফিন বক্স, এটা খুলে দেখাই। এই যে এরকম টিফিন বক্স আছে এটার মধ্যে, এই যে বক্স আছে, আর এটার মধ্যে দেখানোর কিছু নেই, এরকম টিফিন বক্স আছে। এটাও খুব ভালো হয়েছে, কলেজে টিফিন ফিফিন নিয়ে যেতে সুবিধা হবে। জানি না কলেজ কবে খুলবে, যেদিন খুলবে সেদিন নিয়ে যাবো। কলেজ খুলবে না, কলেজ পাস করে তারপরে কলেজ যেদিন খুলবে সেদিন নিয়ে যাবো। আর একটা গিফট আছে, যেটা হচ্ছে এটা এটা সব থেকে বেশি পছন্দ হয়েছে, কারণ এটা খুব কাজের একটা গিফট। এই যে দুটো হচ্ছে ফ্যাক্টর নোটবুক আছে, যারা আঁকে তারা হয়তো জানবে এই ফ্যাক্টর নোটবুকগুলোর ব্যাপারে। তো এরকম ফ্যাক্টর নোটবুক আছে। এই যে গিফটটা দিয়েছে এটা ফ্যাক্টর নোটবুক আছে, আর একটা হচ্ছে এই যে গিফটটা দিয়েছে এটা হচ্ছে আমার দুই দিকে দুই বেস্ট ফ্রেন্ড দিয়েছে, সেটা হচ্ছে অনন্যা আর অঙ্কিত। ওরা দুজন মিলে আমাকে এই গিফটটা করেছে, যেটা খুব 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 কাজের এবং খুব পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি গিফট মানে বার্থডের আগে ওরা আমায় জিজ্ঞেস করেছিল কি দরকার, আমি নির্লজ্জের মতো ওদের কাছে এটাই বলেছিলাম যে আমার ফ্যাক্টর নোটবুক আর ব্রাশ দরকার, তো ওরা আমাকে ওটাই গিফট করেছে। ব্রাশটাও দেখাই, এই যে ব্রাশ, এটা হচ্ছে পুরো 12টা সেট আছে ব্রাশের, সব ধরনের ব্রাশ এখানে আছে, ফ্ল্যাট ব্রাশ থেকে শুরু করে পয়েন্ট ব্রাশ, সব ধরনের ব্রাশ এখানে আছে। আর এখানে ফ্যাক্টর নোটবুক, এই দুটো খুব পছন্দ হয়েছে। যারা এমনি আঁকা আঁকি করে, যারা একটু আঁকতে ভালোবাসে, তারা জানবে এগুলো কতটা মূল্যবান আর কতটা পছন্দের জিনিস। এটা আমাদের ঘাট থেকে যেত, মোটামুটি পেয়ে গেছে, আর আমাদের ঘাট থেকে হ্যাঁ, মানে আমি এগুলো কিনবো বলে ডিসাইড করেছিলাম যে ফ্যাক্টর নোটবুক আর এগুলো কিনবো। তো ওরা যখন জিজ্ঞাসা করেছে তোর কি গিফট দরকার, তখন আমি বলেইছিলাম নির্লজ্জের মতন যে আমার এগুলো দরকার। আরে তো বেস্ট ফ্রেন্ড হয়, তো নির্লজ্জা তোর কি আছে, ওদেরও যা দরকার তাও বলতেই পারে। তো যাই হোক, এই হচ্ছে আমার টোটাল গিফট। এর আশেপাশে এর পরে কোনো গিফট নেই, এটাই হচ্ছে টোটাল গিফট। আর কি পরে গিফট আছে একটা, আর তনয়ের গেঞ্জি। ও হ্যাঁ, একটা গিফট ভুলে গেছি, এক মিনিট তোর ব্লগ যখন দেখবে সে বলে আমি একটা গিফট দিলাম। ও হ্যাঁ, এইটা একটা গিফট আছে ভাইয়ের, এই যে একটা গিফট আছে, এটা হচ্ছে একটা টি শার্ট, দেখো খুব এমনি সুন্দর দেখতে। এটা হচ্ছে মানে তনয় বলে একজন আছে, যেটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু কাম আমার স্টুডেন্ট। হ্যাঁ, মানে ও আমার কাছে ড্রয়িং শেখে, তো ও আমাকে এই গিফটটা করেছে। এটা একটা টি শার্ট, আমি ভুলে গেছিলাম এটার ব্যাপারে। যাই হোক, এইটাও পেয়েছি। তো এই হচ্ছে আমার টোটাল গিফট। আর কিছু পাইনি, আর কেউ কিছু দেয়নি আমার, মানে আর কেউ কিছু দেয়নি বলতে আর কে দেবে, আর কেউ দেওয়ার লোক নেই, আর তো নেমন্তন্ন করাই হয়নি, দেবে কি করে। যাই হোক, এটাই হচ্ছে টোটাল গিফট। আশা করছি তোমাদের গিফটগুলো ভালো লেগেছে দেখে। আমার তো খুব খুব সবকটা গিফটই খুব কাজের, একটা অকাজের গিফট না, সবকটা গিফট খুব কাজের, আর সবকটা গিফটই খুব পছন্দ হয়েছে আমার। যারা যারা আমি গিফট দিয়েছে, যারা যারা এসেছিলে, সবাইকে আবার বলছি থ্যাংক ইউ সো মাচ। তুমি বলো থ্যাংক ইউ সো মাচ। থ্যাংক ইউ সো মাচ। তারপরে যারা যারা বার্থডেতে খেয়ে গেছো তারা বলবে কাকিমার হাতের রান্না কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্লগে বলেছে কেমন হয়েছে খেতে, কেমন হয়েছে খেতে, কেমন হয়েছে রান্না, সে তো বলবে, খেতে বসে তো সবাই বলবে যে কেমন রান্না ভালো হয়েছে, কিন্তু কমেন্ট করে জানাবে যে কাকিমার রান্না কেমন হয়েছে। তো এই হচ্ছে আমার টোটাল গিফট, সব গিফট দেখানো কমপ্লিট। এরপরে যা যা করবো তোমরা দেখতে হবে। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। ওকে, টাটা বাই বাই। টাটা বাই বাই। তো এখন সন্ধে হয়ে গেছে, গিফট ফিফট দেখানোর পর একটু শুয়ে পড়েছিলাম, মানে একটু রেস্ট নিয়েছিলাম, ফোনই ঘাটছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, একটু চা খাবো, আর ভাই সিঙ্গারা এনেছে, সিঙ্গারা মুড়ি চা এগুলোই হয়তো খাবো। তো চলো চায়ের ওখানে যাওয়া যাক, মা চা বানাচ্ছে, তো ওখানে চলো যাওয়া যাক। তারপর দেখছি কি করব না করব বুঝতে পারছি না, তো দেখি তারপর কি করা যায়। চলো এখন চাটা খেয়ে আসি।
কমপ্লিট হয়ে গেছে আমাদের। মা আর আমি একটু গল্প করছিলাম চা খেতে খেতে, তো অনেকটা লেট হয়ে গেছে, তাও কটা বাজে, 7:30 বাজে হবে হয়তো। তো এই সন্ধ্যাবেলাটা কাটানো খুব মুশকিলের ব্যাপার, তো এই কারণে সন্ধ্যাবেলা আমি বাড়িতে থাকি না, আমি বেরিয়ে যাই, মানে ঘুরতে বেরিয়ে যাই। কিন্তু আজকে মানে সব দিন তো ঘুরতে বেরোনো সম্ভব না না, তো আজকে সেরকমই একটা দিন। তো বোর হচ্ছি ভাবছি কি করব। করতে করতে মনে পড়লো যে আমার মানে তোমরা হয়তো জানো না, অনেকেই জানো, আমার একটা মানে ইনস্টাগ্রামে একটা আর্ট অ্যাকাউন্ট আছে, যেখানে মানে আমি আর্ট পোস্ট করি, মানে ড্রয়িং পোস্ট করি। তো ভাবলাম যে কি করব ড্রয়িং করব, কিন্তু অনেক দিনের পুরোনো একটা ড্রয়িং আমার কমপ্লিটই করা হয়নি, ওটা ওরকমই পড়েছিল। তো ভাবলাম এখন ওটা আমি কমপ্লিট করব। আর পেছনে দেখতে পাচ্ছি কম্পিউটার স্ক্রিন, এখানে আমি গান চালাবো, ঠিক আছে, মানে আমি এখানে গান চালিয়ে আমি আমার মতন করে ড্রয়িংটা কমপ্লিট করব। তো চলো ড্রয়িংটা কী অবস্থায় আছে আমি তোমাদের দেখাচ্ছি, আমি পুরো খুলে বের করেছি সব কিছুকে। তো এখন আমি ড্রয়িংটা কমপ্লিট করব আর দেখাবো তোমাদের আমি কিভাবে করলাম। তোমার কম্পিউটার স্ক্রিন যেখানে আমি গান চালাবো, তো এটাও দেখতে পারো তোমরা, এটাও আমি একটা কেকের যে প্লেটগুলো থাকে ওগুলোর ওপরে একটা মান্ডালা আর্ট করেছি, দেখো। তো এটা এখানে রেখে দিই। আর এই দিকে হচ্ছে যে আমার ইনকমপ্লিট ড্রয়িং, এই দেখো এটা এরকমভাবেই স্কাইটা বানিয়ে রেখেছিলাম, তারপর বাকিটা আর করা হয়নি। এই যে আমার সব কিছু জিনিস আমি বের করে ফেলেছি, এখন আমি এটা কমপ্লিট করব। তো চলো তাড়াতাড়ি। এই যে আমার আঁকা কমপ্লিট হয়ে গেছে। ক্যামেরায় কেমন লাগছে আমি জানি না, বাট সামনে থেকে সত্যি আমার খুব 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 ভালো লাগছে আঁকাটা দেখে। তো এবার আমি এর মাস্কিং টেপগুলো তুলবো, তারপর আমি তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। ওকে, হচ্ছে আমার ফাইনাল আউটকাম ড্রয়িংয়ের, ভালো করে দেখাচ্ছি। ব্যাস, এটা একটা স্কাই আর একটা গাছ বানিয়েছি, আর সাথে কিছু মানে দুটো গাছ বানিয়েছি, এরকমই এক কিছু একটা থিম বানিয়েছি। বুঝতে পারছো দেখে, নিশ্চয়ই দেখে নাও আরেকবার। তো আমার ড্রয়িং কমপ্লিট, আশা করছি আমি যে পেন্টিংটা বানিয়েছি সেটা তোমাদের ভালো লাগবে। আমি জানি খুবই সিম্পল একটা পেন্টিং, কিন্তু আমার এরকম সিম্পল স্কাই পেন্টিং বলো, সিম্পল জিনিস বা সিম্পল ক্রাফটিং আমার খুব ভালো লাগে, তো আমি এরকম বানাতেই থাকি। যদি তোমাদের যদি তোমাদের এগুলো ভালো লাগে তাহলে বলতে পারো, আমি এরকম কোনো রকম মানে ক্রাফটিং আইডিয়া বা এরকম পেন্টিং আইডিয়া তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো আশা করছি তোমাদের সেটা ভালোই লাগবে। এমনিতেও আমার ইচ্ছে আছে যে আমি যদি কোনো ক্রাফট বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করার, তো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ড্রয়িং করতে করতে টাইমটা আমি খেয়াল করিনি, এখন আমি দেখলাম 9:30 মতন বেজে গেছে, তো খেতে যেতে হবে। তো খেতে যাব। আর তাছাড়া যদি তোমরা কেউ আমার আর্ট আইডি চেক করতে চাও, তাহলে এটা হচ্ছে আমার আর্ট আইডির আর্ট
আইডি ইনস্টাগ্রাম হ্যান্ডেল, তোমরা চেক আউট করতে পারো। আর তাছাড়া আমি ইনস্টাগ্রামের লিঙ্কও দিয়ে দেবো, তোমরা ওখান থেকেও চেক আউট করতে পারো। আমি ওখানে খুব একটা পোস্ট তো করি না, বাট হ্যাঁ যখন যখন আমি পেন্টিং ক্রাফট কিছু বানাই তখন আমি ওখানে পোস্ট করি। আর সেটা আমার বলো হবি বলো খুশি বলো যা হোক আমি এগুলো করি। তো যাই হোক আজকের ভিডিও এই অবধি, আশা করছি আমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ডু লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল দেন বাই বাই, গুড নাইট সবাইকে।